আসসালামু আলাইকুম এভরিওয়ান। টুডে আমরা আজকে আমাদের ইউনাইটেড বাফেলো ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের ক্লোদিং ডোনেশনের আয়োজন করা হয়েছে। আমরা হচ্ছে আপনার ব্রডওয়ে এক্স্যাক্টলি আপনার বাফেলো ফ্রেশ সামনে কি ব্যাংকের পাশে আমরা এখানে রাস্তায় কাপড় চোপড় ডোনেশন করতেছি। আমাদের সব কাপড় চোপড় ফ্রি আজকে। সো আপনারা যদি কাউকে চিনেন অথবা কারো যদি কাপড় চোপড় প্রয়োজন হয় এখানে আসেন, আমরা এসে কাপড় নিয়ে যান। আমাদের কাছে উইন্টার ক্লোথ আছে, সামার ক্লোথ আছে, টি শার্টস আছে, তারপর ইভেন মুসলিম ড্রেস আছে, আমাদের লট অফ সাউথ এশিয়ান ক্লোথস আছে। সো আপনারা যে যে দেখছেন যার যার কাপড় চোপড় দরকার আছে আপনারা চলে আসেন, এগুলো সব ফ্রি। আপনারা যদি কাউকে চিনেন যাদের দরকার আছে তাদেরকে পাঠিয়ে দেন। আমরা এখানে আছি সন্ধ্যা 5টা পর্যন্ত ইনশাল্লাহ। আপনাদের আমরা চাই আপনারা আপনাদের সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট ছাড়া আমরা সাকসেসফুল হইতে পারবো না। সো অনেক ধন্যবাদ আপনাদের, প্লিজ আপনারা আমাদের মেসেজটা সবাইকে দিয়ে দিন। থ্যাংক ইউ। Brother Sahi will say something in behalf of United Buffalo Foundation. Assalamu alaikum, good evening everyone. Thank you very much Brother Sajjad for the wonderful introduction. I'm very pleased to be here with the Fillmore Council member Mitch Nowakowski and the Buffalo Police Captain Tommy Champion. I'm also a part of UBF. I'm very happy to represent the UBF. UBF established like a 1 month ago. We are here for the community. Today we are giving out the cloth to the less fortunate people. We are trying to give back to the community. Everyone is doing a tremendous job. So it is my great honor to introduce the City of Buffalo Fillmore Council member Mitch Nowakowski to say a few words. Thank you, Sahi. And I just wanted to really congratulate everybody for coming together and taking care of the folks that are here on Broadway. Oftentimes we are all driving up and down Broadway and see folks that are in need. And, you know, this is something that really brings it right to the neighborhood and takes care of the most vulnerable folks. So I really want to thank everybody, and thank you, Sahi, and thank you to United Buffalo Foundation. Thank you. Thank you. Now it is my great honor to introduce to one of our community brother who is with us every day, every time he is coming to support our event. He is the Buffalo Police Captain. Let's give a round of applause for our Captain Tommy Champion. And I would like to give the microphone to him to say a few words. Please, thank you. Captain. Thank you. I just want to say this is a great, great event and a great, great initiative that's being held. We know that there's so many people in need, and this is one more thing that we can do to help those in need. This is just one more example of the great impact the community has. When we come together and help each other out and give each other the help that we need, we're stronger as a whole. So I just want to thank you guys for the awesome work that you're doing, and thank you for everything you do for our community today and every other day, because I see how busy you guys are. Thank you. So it's a great honor for me to be here. Thank you. Thank you, Captain. And we have our sister here. No. Just say a little bit more. Yeah, just say like anything you want. Okay. All right. I will say thank you on behalf of her. And we're happy that she is also coming here to support us here. Thank you very much, Daniel, for being here today. So now I'm going to give the microphone to Brother... Yes, Koimba is working behind the scene. He is also a part of our board and he is doing a tremendous job. So Koimba, come here and say a few words. So I'm gonna give to one of our board member, Brother Reza, to continue the program. Thank you very much. Thank you, our honorable guest, Fillmore Council, Ms. Kauske. And thank you, our honorable guest, our police captain, Tommy Champion. Thank you, our honorable guest, Ms. Daniel,
Officer Daniel and all of our members over here. Actually, this is a great day and great work for the community, and we will continue this this kind of work all the time. And thank you about City of Buffalo that everyone we told everyone we are getting a lot of support from them, and really appreciate it. Thank you. So I will hand over the mic. Mr. Daniel, you want to say something? Assalamu alaikum, everybody to the world. I'm doing a lot. You guys are beautiful people. I love your food. And that's all I got to say. Thank you. Thank you. Thank you. Thank you. Beside clothing giveaway program, we're going to have in future, we're going to have a donation for children. We're going to have funeral assistance services. We'll have block and street cleaning services. We will have elderly programs and many more to come, inshallah. Food giveaway services, all that we are planning, inshallah, in future. Thank you very much. Good afternoon once again, dear Buffalo, and thanks for coming here. A lot of people came here, and thanks for the response. And the response is awesome. The people are awesome, because I'm just, you know, in between two awesome people here. One is Mitch and one is Daniel, and also my other side, Mr. Tommy Champion is here. So we really appreciate your help and support. And you guys made our day. You guys made our day, okay? On behalf of our United Buffalo Foundation, we really like to thank everyone. We really appreciate that you came here to support us. And we love Buffalo. Thank you, Buffalo. This program started at 2 o'clock, and we're going to stay here till 5 o'clock officially. And, you know, I mean, if we see that, you know, a lot of people are coming, then maybe we can stay a little longer. But I can't promise that right now. But at least up to like 5 o'clock. Thanks. The response was awesome. Brother Riyadh will be happy to show you what we got. Good evening, Buffalo. You know, I just want to introduce what we have it. So, we have it for giveaway program for a child and adult as well. So, we have a nice shoes. You can see, like, you know, we have a shoes for kids. Even we have some brand new shoes as well. And shoes for women, for adult as well. And we have, you see, like, you know, we can have a winter jacket for men and women as well. And, you know, like, you see, like, you know, we have a... Bangla bolbo? Okay. Amader ekhane, like, you know, winter jama kapor ase. And amader, like, you know, Bangali sister der jonno ora three piece theke shuru kore amader, like, you know, bachchader khub sundor jacket ebong bachchader, like, winter jacket amader shobar jonno sob kichu enough ase. So apnara please shobai ashben. বাচ্চাদের উইন্টার জ্যাকেট অ্যাডাল্ট অ্যাজ ওয়েল সো আমাদের এদিকে আরও আছে যা আমাদের লাইক ইউনো ট্রেডিশনাল ড্রেস অ্যান্ড এশিয়ান ড্রেস অ্যাজ ওয়েল আমাদের লাইক শাড়ি থেকে শুরু করে আমাদের এখানে লাইক অল লাইক ইউনো মুসলিম ড্রেস অ্যাজ ওয়েল সো প্লিজ আপনারা সবাই আসবেন দেখেন আমাদের এখানে অনেক এনাফ আছে সো আমরা এখানে আজকে লাইক দুইটা থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত আসি প্লিজ আপনারা সবাই আসবেন এই প্রোগ্রাম আপনাদের জন্যই আপনারা আসলে আমরা আমাদের প্রোগ্রামটা সার্থক হবে আমাদের ইউনাইটেড বাফেলো ফাউন্ডেশনের আমাদের আরও কিছু লক্ষ্য আছে সো সেই লক্ষ্যগুলো হচ্ছে আমরা বাচ্চাদের জন্য জামা কাপড় বিতরণ প্রোগ্রাম থেকে শুরু করে আমাদের লাইক ইউনো ফিনারল লাইক ইউনো সমাধি করার জন্য যেই হেল্প করতে হবে আমরা সেটার জন্যও রেডি আছি এবং ব্লক ক্লিন প্রোগ্রাম অ্যাজ ওয়েল সো প্লিজ আমরা আপনারা ইউনাইটেড বাফেলোর সাথে থাকবেন আমরা আপনাদেরকে পেয়ে আমরা সবাই গর্বিত প্লিজ আপনারা লাইক কেন আসেন এখানে আপনারা যত আসবেন আমরা ততই সার্থক হব আমরা আপনাদের হেল্প কামনা করি অ্যান্ড থ্যাংক ইউ ফর বাফেলো বাংলা অ্যাজ ওয়েল সো প্লিজ এভরিবডি কাম বাই অ্যান্ড মেক হ্যাপি থ্যাংক ইউ ব্রাদার সাহি ক্যান সে সামথিং টু ফর বাংলা কমিউনিটি ফর কমিউনিটি ওকে সিন্স হি সেড টু সেন বাংলা আমরা ইউনাইটেড বাফেলো ফাউন্ডেশনের পক্ষ থেকে ফ্রম 2 ও'ক্লক আনটিল 5 পিএম আমরা যারা লেস ফর্চুনেট পিপল আমরা ক্লথ দিতেছি ওদের জন্য আপনারা প্লিজ আসেন আমাদেরকে সাপোর্ট করেন ইনশাআল্লাহ
we have a great plan ahead, and make dua for us. I'm very happy to be part of UBF again, and thank you so much, Buffalo Bangla, for covering our event. I highly appreciate it. Thank you so much. Dhanyabad Sahi. সকল দর্শককে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ইউনাইটেড বাফেলো ফাউন্ডেশনের উদ্যোগে এখানে ক্লোথ ড্রাইভের আয়োজন করা হয়েছে এটা অ্যাড্রেস হলো 1021 ব্রডওয়ে এটা জেরিকো রোডের ক্লিনিকের পার্কিং লটের পাশে আমাদের দেশি বিদেশি সব ধরনের মানুষই আসছে এগুলো সংগ্রহ করার জন্য আপনারা যদি কাউকে চেনেন অথবা জানেন যাদের এগুলো প্রয়োজন আছে আপনারা অবশ্যই তাদেরকে জানাতে পারেন ওনারা এসে এখান থেকে নিয়ে যাবে অথবা আপনারা এসে কালেক্ট করে আপনারা দিয়ে যেতে পারেন নিয়ে যেতে পারেন আপনারা কি এখনো কালেকশন করতেছেন কেউ যদি দিতে চায় আজকে দিতে চায় আমাদের ডোনেশন এখনো আমরা নিচ্ছি আনটিল 4 o'clock no later than 4 to collect the donation anybody want to because we are here until 5 o'clock we after 5 o'clock we stopping this program close the program so okay কেউ যদি আপনারা ডোনেট করতে চান কাপড় চোপড় ভালো কাপড় চোপড় যেটা ইউজড অথবা আনইউজড ওয়াস্ট আর আপনারা এখানে এসে দিয়ে যেতে পারেন 1021 ব্রডওয়ে which are never passed before okay so you can have a look and then pick up yours আমরা দেখতে পাচ্ছি সকলেরই সহযোগিতা এখানে আছে বাফেলো সিটি অফিসিয়ালস বাফেলো পুলিশ ডিপার্টমেন্ট সকলের সহযোগিতা এখানে চলছে 1021 ব্রডওয়ে জেরিকো রোডের পার্কিং লটের সামনে সো মোহসিন ভাই আমরা তো জানলাম যে ইউনাইটেড বাফেলো ফাউন্ডেশনের আরো অনেক কার্যক্রম আছে সো এই সংগঠনটা কতটুকু সম্পূর্ণ হয়েছে লাইক আপনাদের টিমে যারা যারা আছেন তাদেরকে আপনারা কি আরো কাউকে অ্যাড করতেছেন কিনা ভবিষ্যতে কি কি প্ল্যান আছে যদি আমাদেরকে একটু বলেন জি ধন্যবাদ করিম ভাই আপনার সুন্দর কোশ্চেনের জন্য আমাদের সম্পূর্ণ বলতে আমরা অলরেডি রেজিস্টার্ড নন প্রফিট অর্গানাইজেশন আমাদের আসলে যেহেতু নট ভেরি লং লাইক এক মাস আগে আমরা রেজিস্ট্রেশন করছি তো এখন আমাদের ফিউ অল্প অল্প সংখ্যক মেম্বার আছে আমাদের বাট ডেফিনেটলি আমরা আরও বড় করব কেউ যদি ইন্টারেস্টেড হন আমাদের সাথে আমরা সম্পূর্ণ কমিউনিটি ওয়ার্ক করার জন্য আমরা এই সংগঠনটা করা হয়েছে অলাভজনক তো আমরা কমিউনিটির জন্য কাজ করব এখন কাজ আসলে এটা যে কোনো কাজ হতে পারে কমিউনিটির জন্য অ্যানি কাইন্ড অফ হেল্প ইনশাল্লাহ তো যারা জয়েন করেছে তারা অবশ্যই আমাদের সাথে জয়েন করতে পারেন আমরা তো অবশ্যই আমাদের টিমকে বাড়াতে চাই ইনশাল্লাহ আমরা বাড়াবো যারা জয়েন করবেন আমাদের সাথে জয়েন করবেন আর যদি কোনো সাজেশন থাকে কোনো কিছু ডেফিনেটলি আমাদেরকে দিতে পারবেন আর রাইট নাও আমাদের টিমে আছে এখানে আমাদের বিহাইন্ড দ্য সিনে যে আছে আমাদের করিম ভাই ফজল করিম ভাই তিনি আমাদের আমাদের অ্যাডভাইজার হিসাবে আছেন আমাদেরকে সবসময় অনেক হেল্প করেন এবং আমাদেরকে অনেক পরামর্শ দিচ্ছেন ইনশাল্লাহ ধন্যবাদ আমাদের সাথে আছে আমাদের সাজ্জাদ ভাই আমাদের সাথে আছে আমাদের সকলেই চিনেন ইউনিভার্সিটির বাফেলোর প্রফেসর ডক্টর জুবাইদুর রহমান খান আমাদের সাথে আছে অ্যাজ এ অ্যাডভাইজার হিসাবে জাস্ট অ্যাডভাইস করা কিংবা আমাদের সবসময় হেল্প করতেছে আমাদের সাহি আছে আমাদের সাথে আছে আমাদের বাবু ভাই আছে আমাদের সাথে রিপন ভাই আছে রিপন ভাইকে সবাই চেনেন এখানে আর তাছাড়া আমাদের সাথে আরও বেশ কয়েকজন আজকে ইন্টারেস্ট করেছে যে আমাদের সাথে জয়েন করার জন্য এখানে একটা ভাই আছে আমাদের সাথে ভাইজান তারপরে আমাদের আমাদের সাথে আছে হচ্ছে আমাদের রিয়াজ ভাই অনেক হার্ডওয়ার্ক করতেছে রিয়াজ ভাই আমাদের জন্য ধন্যবাদ এই যে আমাদের আমাদের ভাই আছে যে আরেকজন সে ভাইও আজকে আমাদের সর্বপ্রথম ডোনেশন $100
আমাদের জন্য এই ভাই সর্বপ্রথম ডোনেশন করেছেন, আমরা তার জন্য আমরা অনেক অভিনন্দন এলো আর সে ইন্টারেস্টেড আমাদের সাথে জয়েন করার জন্য। তাছাড়া অনেকে আসলে ইন্টারেস্টেড হচ্ছে আমাদের এই পর্যন্ত অনেক ফেসবুকে অনেক কমন আসতেছে, আমাদের মেসেঞ্জার আসছে, প্লাস আমাদের ওয়েবসাইট আছে, আপনার ওয়েবসাইটে যেতে পারেন, যে আমাদের চেক আউট করতে পারেন, আমাদের কী কী কর্মকাণ্ড আছে, united.buffalo.org। দ্যাটস অল, অ্যাকচুয়ালি এটা আমাদের ভেরি প্রথম একটা প্রোগ্রাম, হয়তো বা আমরা সব কিছু ওয়েল অর্গানাইজ না হলেও আমরা চেষ্টা করেছি অল্প সময়ের মধ্যে যতটুকু করা যায়, প্লাস আমাদের কমিউনিটি থেকে কিন্তু আমরা হিউজ হিউজ সাপোর্ট পেয়েছি। আমরা জানানোর সাথে সাথে অনেক অনেকে আমাদেরকে কল দিচ্ছে ক্লোজ নেওয়ার জন্য, যেহেতু আমরা অনেক বড় টিম না এখনও, এই জন্য আমরা সবার কাছে নিতে পারিনি, দুঃখিত। তবে ইনশাল্লাহ ভবিষ্যতে আমাদের টিম আরও বড় হলে আমরা আরও বড় করে করার চেষ্টা করব, সকলকে নিয়ে করার চেষ্টা করব। আর এই তো তো করিম ভাই আর কোনো প্রশ্ন প্রশ্ন? আচ্ছা, একটু রিপন ভাই বলবো, আজকের এই ক্লোথ গিভওয়ে ব্যাপারটা আমরা শুধু আমাদের মাঝেই রাখবো না, আমাদের যে নেক্সট জেনারেশন যারা এই বড় হচ্ছে, আমরা তাদেরকেও দেখা দেওয়ার জন্য আমরা কিছু ইয়াং জেনারেশন এখানে নিয়ে আসছি, যেন ওরা আমাদের দেখে শিখতে পারে। এটা আমাদের একটা গর্ব, এটা আমাদের দেশের একটা মানে প্রতিজ্ঞা, হেল্প ইচ আদার। So we try to encourage some young generation. I want to say something to one young boy. He want to say something. Adip? Adip? What? Huh? Adip? হ্যালো, আসসালামু আলাইকুম, আমি তুষার আহমেদ, আমি রিসেন্টলি নিউ ইয়র্ক সিটি থেকে মুভ হয়েছি। ফার্স্ট অফ অল আই ওয়ান্ট টু থ্যাংক রাজা ভাই অ্যান্ড করিম ভাই ফর কামিং হিয়ার, অ্যান্ড আমি এখানে আজকে আসতে পেরে খুবই হ্যাপি। অ্যান্ড দ্য মেসেজ আমি দিব আমাদের বাংলাদেশি কমিউনিটিদের জন্য, আপনারা আরও এখানে আসেন, আপনারা আসেন, সম্পৃক্ত হন, এবং আমাদের কমিউনিটির কাজ দেখে অন্যরাও আরও বেশি এনকারেজড হোক, আমি একটুই বলবো। আমরা যারা বাফেলোতে আসছি নিউ ইয়র্ক সিটি থেকে এবং অন্যান্য জায়গা থেকে, উই আর ভেরি হ্যাপি, অ্যান্ড আমিও অনেক ইনকারেজ টু সি আমাদের কমিউনিটি গ্রোয়িং। হোপ আমরা যাতে আরও ভালো কাজ ভবিষ্যতে করতে পারি। থ্যাংক ইউ। সালামু আলাইকুম, সুপার স্টোক টু সি মাই কমিউনিটি টু বি ডুইং সামথিং লাইক দিস, ইজ ডেফিনেটলি ইয়োর ফার্স্ট, উই হ্যাভেন্ট ডান সামথিং লাইক দিস বিফোর, রিয়েলি হ্যাপি টু সি অল দ্য ডোনেশনস কাম ইন, অ্যান্ড আই এম অনেস্টলি রিয়েলি সারপ্রাইজড সিইং অল দ্য পিপল কামিং ইন, অ্যান্ড উই আর হ্যাপি উই কুড হেল্প all of the people in need around the community, especially in a time like this, you know, with corona being you know, putting everyone in unemployment, this is a good help for everyone, and we hope we can do more things like this in the future. Thank you. What's thank your name you again? Adib Karim. So we get nice little things from our next generation. We try to bring our next generation to see that kind of event, so we get more motivated on this kind of helping community job. I think Juhayadur bhai, apne kichu bola thakle kichu bolte paren. Thank you once again Buffalo. Amar naam janen, amar naam Juhayadur Rahman Khan, ami বাফেলো ইউনিভার্সিটি অফ বাফেলোতে আমি আছি, অধ্যাপনা করছি, কিন্তু আমি এখানে আমার পরিচয় হচ্ছে আই মিন ইউনাইটেড বাফেলো ফাউন্ডেশনের একজন বোর্ড মেম্বার হিসেবে, এবং এবং এখানে আমি কাজ করতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি কিন্তু কোনো রাজনীতিতে আসার জন্য না, এখানে শুধুমাত্র সার্ভিস, বাংলাদেশি কমিউনিটি এবং লোকাল কমিউনিটিকে সার্ভিস দেওয়ার জন্য, এবং আমরা সেই সেই যে একটা কথা আমরা সেই যে একটা কবিতা আমরা পড়েছি, আপনারাই লয় বিব্রত রহিতে আসে নাহি কে অপনি পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। আজকে আমার অবস্থা আল্লাহর রহমতে ভালো, তার মানে এই না যে সবসময় এরকম থাকবে, আমার আমারও একদিন হয়তো বা এইখানে দাঁড়াতে হতে পারে, আল্লাহ ভালো জানেন, কিন্তু আমরা যদি আজকে আমাদের ওনাদেরকে দিতে পারি, ওনারা হয়তো বা আরেকদিন আরেকজনকে দিবেন, এবং আমরা এইরকম একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই আমাদের কমিউনিটিতে, এবং আশা করি আমরা ইনশাল্লাহ করতে পারবো। আজকে আজকে আমরা আছি, আপনারা জানেন দুইটা থেকে আমরা স্টার্ট করেছি, আমরা পাঁচটা পর্যন্ত আছি, তারপর হয়তো আরও কিছুক্ষণ থাকবো ইনশাল্লাহ, পাঁচটা যদি পার হয়ে যায়। এবং আমি এইটুকু জানি যে আমাদের এখানে আরও দুই একজন আসছেন, দুই একটা কাপড় চোপড় আরও কিছু কাপড় চোপড় নিয়ে, সো আমরা ওয়েট করছি আপনাদের জন্য, আমরা আছি এখানে পাঁচটা পর্যন্ত।
find some trousers. Should like to get Woman? No, this is for female trousers. Yeah. আমি একটা জিনিস অ্যাড করতে পারি জুবাইদুর ভাই? আমি জুবাইদুর ভাইয়ের সাথে একটা কথা একমত পোষণ করতেছি, সেটা হচ্ছে আমরা যারা বাংলাদেশী, আমি সিলেট থেকে আসছি, আপনারা অন্য জায়গা থেকে আসছেন, আমরা সবাই বাংলাদেশ থেকে এই দেশে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আসছি এবং আমরা এখানে রিলেটিভলি নতুন কমিউনিটি। সো আমরা যদি নিজের সোসাইটি, নিজের কমিউনিটি, বাংলাদেশি কমিউনিটি, ইমিগ্রেন্টদের সাথে এক হয়ে থাকতে পারি এবং সমাজে আমরা কন্ট্রিবিউট করতে পারি, এতে করে আমাদেরকে বাঁচালতে আমরা আরও সবার কাছে সম্মান পাবো এবং ভালো থাকতে পারবো এবং আমাদের কাজ দেখে আরও মানুষ বাঁচালতে আসতে চাইবে। এই জিনিসটাই আমি অ্যাড করতে চাইছিলাম। থ্যাংক ইউ, ধন্যবাদ। সত্যি মহৎ একটি উদ্যোগ। আমরা চাইবো যে আমাদের বাংলাদেশি সংগঠন আরো যারা আছেন তারা এগুলো কন্টিনিউ রাখবেন। আমাদের সবগুলো অর্গানাইজেশন যদি এইভাবে এগিয়ে আসে কমিউনিটিতে, অবশ্যই আমরা ফোকাস তো হবে দেশি কমিউনিটি হিসাবে, বাংলাদেশি কমিউনিটি হিসাবে সবাই জানবে যে আমরা কতটুকু কমিউনিটিতে হেল্প করতে পারি, কতটুকু কন্ট্রিবিউট করতে পারি সবার সাথে। সকলকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য। ইউনাইটেড বাফেলো ফাউন্ডেশনের উদ্যোগে ক্লোথ ড্রাইভ 1021 ব্রডওয়ে সামনে, এটা 5টা পর্যন্ত চলবে। আপনারা যারা ডোনেট করতে চান কোনো ক্লোথ, 4টা পর্যন্ত ওনারা কালেকশন নেবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।